আজকে রোমানিয়াতে অনেক বৃষ্টি হচ্ছে। বৃষ্টিতে আটকা পড়ে গেছিলাম। জায়গাটা অনেক সুন্দর দেখেন। তো এটা একটা রেস্টুরেন্ট। তো রেস্টুরেন্টের ভিতরে দাঁড়ায় আছি। কারণ হচ্ছে বাইরে অনেক বেশি বৃষ্টি। আসলে ওভাবে বোঝা যাবে কিনা জানি না। ছাতা ছিল না। তারপরও আরকি একটু হালকা পাতলা দেখানোর ব্যবস্থা করলাম। যে বাংলাদেশেও বৃষ্টি হয়, রোমানিয়াতেও বৃষ্টি হচ্ছে। অনেক বৃষ্টি, অনেক ঝুম বৃষ্টি। ভাল লাগছে। বাট প্রবলেম হয়ে গেছে। ছাতা থাকা না থাকাতে বাড়ি যেতে সমস্যা হয়েছে। যাই হোক, এই আর কি।